হ্যালো এভরিওয়ান, আমি অরিন্দম। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো উইকেন্ড আজকে এই নতুন একটা জায়গায় যাচ্ছি। জায়গাটার নাম হলো নাইওয়ান। আমিও জানি না যেমন জায়গা। চলো দেখা যাক, একসঙ্গে দেখবো আমরা, নতুন জায়গা এক্সপ্লোর করবো। তো সঙ্গে থাকো। প্রিভি ওকে। তো আমাদের ট্রেন চলে এসছে, ট্রেনে ওঠা যাক। বেশি লোক নেই আর এখানকার ট্রেন ছোট, 3-4টে বগি নিয়ে। অ্যাকচুয়ালি তাইওয়ান তো খুব ছোট দেশ, তো অনেক ট্রেন নিয়ে অনেক বগি নিয়ে কোনো লাভ নেই। সো 3-4টে বগিতে হয়ে যায়। তো আমরা চলে এসেছি জুডং এ। ছোটখাটো প্ল্যাটফর্ম, দেখার তো সেরকম কিছু নেই। তো জুডং থেকে ট্রেনে উঠে গেছি। এবার আমাদের লক্ষ্য হলো নেইওয়ান। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। তার আগে এখন বাইরের দৃশ্যগুলো দেখো, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আর এদিকে বাড়িঘর রয়েছে। বেশ, জাস্ট খুব মজা হয়েছে, খুব মজা। নামার সঙ্গে সঙ্গে এই ঘোড়ার ডামিটা চোখে পড়লো, সুন্দর দেখতে, তাই তোমাদেরও দেখালাম একটু। কত লোক দেখেছো, আজকে রবিবার না, রবিবার জন্য খুব লোক এসছে। একটু পরে দেখবে কত লোক। এই কার্ড পাঞ্চ করে আমিও বেরোবো। চলো যাওয়া যাক আস্তে আস্তে। জাস্ট দেখো, মনে হচ্ছে না পুরো হিল এরিয়া, পুরোটা হিল এরিয়া। পুরো মনে হচ্ছে না দার্জিলিং এসে, দার্জিলিং বা কালিম্পং টাইপের। আমি বলবো না খুব হিল এরিয়া, বাট আছে, পাহাড়টা খুব আছে। দেখাও তোমাদের 2-3টে পাহাড়ের কাছাকাছি নিয়ে দেখানোর চেষ্টা করব। কিন্তু এখন দেখো সাইডটা, জাস্ট দেখো কি সুন্দর। আমি ক্যামেরা অতটা হয়তো তুলে ধরতে পারিনি, কিন্তু আসলে খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। আর এই ভিড় ঠেলে এই বেরোলাম। আর জাস্ট সামনে জাস্ট দেখো, এই ছোট্ট পাহাড়, পুরো উপরটা পুরো কুয়াশায় ভর্তি ছিল। তো সুন্দর লাগছিল না, কি বলবো। আর সেই এই একটা ঝুলন্ত ব্রিজ, আরো একটা ঝুলন্ত ব্রিজ তোমাদের দেখাবো, কিন্তু আগে এটা দেখো। নিচে পুরো শুকনো, জল একটু দেখা যাচ্ছে টুকটুক করে, কিন্তু প্রায়ই শুকনো। আর ঝুলন্ত ব্রিজটা খুব মজাদার ছিল। ওই
দূর থেকে যে ব্রিজটা দেখা যাচ্ছিল সেই ব্রিজটা উঠে পড়েছি। আর ব্রিজটা সত্যি খুবই মজাদার। ব্রিজটার মধ্যে উঠতেই না, আর শুধু মানে আমার তো মনে হচ্ছিল হেভি হেলাতে। আমি শুধু এদিক ওদিক এদিক ওদিক করে হেলাচ্ছিলাম ব্রিজটাকে। আর উজ্জ্বল ফটো তুলছিল, আর উজ্জ্বল শুধু আমার গালা দিচ্ছিল যে তুই আমার ফোনটাকে ফেলে দিবি, তুই আমার ফোনটাকে ফেলে দিবি। কিন্তু ব্রিজটাতে খুব মজা করেছি আমরা। ব্রিজটায় মজা করে আস্তে আস্তে আরেকটা ঝুলন্ত ব্রিজের দিকে একটু সামনের দিকে যাবো। তো হাঁটা শুরু করে দিয়েছি। বাস ছিল বাট 1 ঘন্টা পরে, কিন্তু অতক্ষণ তো ওয়েট করার কোনো সময় নেই, কারণ আমাদের আবার ব্যাক করতে হবে। আর এই যে আমি একটু দেখে বললাম যে ভাই আমার আমার ভিডিওটা একটু কর। শুধু আমি ভিডিও করে যাচ্ছি, আমার ভিডিওতে আমিই নেই। তো কিছুক্ষণের জন্য আমি ছিলাম ভিডিওতে, তার মধ্যে আবার আমি আমার ভিডিও আবার করতে শুরু করলাম। রাস্তা ভিউ দেখতে দেখতে যাচ্ছি, আর পিছনে ভিউটা আছে জাস্ট দেখো, মনে হচ্ছে দার্জিলিং এসেছি, গ্যাংটক, সব কিছু তুলনা করা যায়, এত সুন্দর ভিউ। আমার সঙ্গে আমার ভাই। ভাই কেমন লাগছে? অসম্ভব ভালো। আর কিছু সেই গ্যাংটকের ফিলটা আসছে তো, আমরা গেছিলাম গ্যাংটক, একদম গ্যাংটকের মতো সেম ফিল। হ্যাঁ হ্যাঁ, মানে মানুষজন একটু আলাদা, বাদ বাকি কিন্তু বাকিটা ফিলটা ঠিক আছে। পাহাড়, নদী আর মানুষের ভিড় সব একই রকম, বেশ ভালো লাগে, সব মিলিয়ে গুড গুড। আজকে ট্যুর গাইড হলো অলিক। তো অলিক কি বলছে শোনা যাক। আমরা যাবো সোজা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। রোজ হলো না, এসব জায়গা থেকে কথা হয়, পাহাড়ের মধ্যে নেই, তখন দেখতেও সব জায়গায় এরকমই থাকবে। চলে এসেছি আমরা গন্তব্যস্থলে। কি সুন্দর জায়গাটা। আর সেই মাঝে মাঝে ফুল গাছগুলো যায় না কি সারা ফুল গাছ, সুন্দর লাগছে। যাই হোক, এখানে পরপর সব হোটেল, পরপর সব হোটেল রয়েছে, সুন্দর লাগছে। আর আমাদের বাহিনী 3 জন 4 জন অ্যান্ড মি। পুরো ঝুলন্ত ব্রিজ। একটা ঝুলন্ত ব্রিজের সামনে তোমাদের নিয়ে চলে এসেছি। স্ট্রাকচারটা দেখো কি সুন্দর। একটু পুরনো হয়ে গেছে বাট সামনে যে লুকটা দেখো, এখনো সুন্দর রয়েছে, এখনো স্টিল সুন্দর রয়েছে। আর এই ঝুলন্ত ব্রিজ শুরু হচ্ছে, এটা আগে ঝুলন্ত ব্রিজের থেকে না আরো সুন্দর, আরো আরো নড়বড়ে। এটা পুরো পুরো তারের উপর। আগেরটা তাও স্তম্ভ স্তম্ভ ছিল মাঝখানে, কিন্তু এটার মাঝখানে কিচ্ছু নেই। ও একদম ওই মাথায় ওই মাথায় স্তম্ভ, আর এখানে এই স্তম্ভ, মাঝখানে কিচ্ছু নেই। সো এটা পুরো আরো ঝুলন্ত। এই দেখো জাস্ট ক্যামেরা দেখতে হচ্ছে যে কিরকম ঝুলছে পুরো ব্রিজটা। প্রায় 2 কিলোমিটার হাঁটার পর একটু রেস্ট নিচ্ছি। ছোট্ট একটা ক্যাফে রয়েছে। আমার নেপালি ভাই চলে আসতে। আমি নেপাল থেকে না ভাই, নাপর নাপর। আর আর হয়ে হলো আর 2 ট্রাভেলার।
আর একজন ফটো তুলছে, সবসময় আলো তুলে ফটোগ্রাফার। পটল চো একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো, নিচটা গিয়ে খাবো। কিন্তু খাওয়ার কিছু নেই, নিচে গিয়ে দেখি যদি ফ্রাইড রাইস কিছু পাওয়া যায় আর খাবো। ব্রিজ পার হয়ে এপারে চলে আসলাম, আর এসেই এই রেস্টুরেন্টে ঢুকে গেলাম। আর এত খিদে পেয়েছিল, খিদে ছোটে ভিডিও করতে ভুলে গেছি। আমরা অর্ডার করেছিলাম ইয়েলো রাইস অ্যান্ড হাঁসের মাংস। খুবই সুন্দর ছিল আর খুবই সুস্বাদু ছিল, আর রেস্টুরেন্টের পরিবেশটা খুবই সুন্দর। জাস্ট তোমরা দেখো, খুবই সুন্দর। আসার সময় বাস পেয়ে গেছিলাম, তো খুব তাড়াতাড়ি চলে এসেছি। আর এখনো পর্যন্ত দেখো কত লাইন, বাপরে বাপ। আর স্টেশনও এত লাইন, কারণ বিকাল টাইম সব ফেরত ফেরত যাবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। অ্যান্ড গুড বাই।